গতকাল তো তোমাদের সাথে আমি শেয়ার করেইছিলাম কাতলা মাছের অর্ডার ছিল বেশ অনেক দিন বাদে। তো আজকে আমার চিকেনের অর্ডার ছিল। তো চলো রান্নাটা করতে করতে একটা ছোট্ট ভিডিও করে ফেলি, একটা ব্লগ করে ফেলি, তোমাদের সাথে শেয়ার করে ফেলি। দেখো কাঁচা চিকেনটা কিন্তু আমি নুন হলুদ আর সর্ষের তেল কাঁচা মাস্টার্ড অয়েল এটা দিয়ে কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দেবো, প্রায় 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো আমি ঢেকে। এইভাবে ম্যারিনেটেড চিকেন কিন্তু ভীষণ জুসি হয়, চিকেনের মধ্যে সমস্ত তেল মশলাগুলো ঢোকে। তো এইভাবে তোমরা 8 ঘন্টা বা 45 মিনিট আগে থেকে ম্যারিনেট করে রেখে দিতে পারো, এটা কিন্তু খুব ভালো একটা পথ। তো যাই হোক ফ্রিজে রেখে দিলাম, এটা আমার সব থেকে বড় কাজ ছিল আগে। তো তার মধ্যে তো রাজু টিফিন করে ওকে আগে মানে কালকে মাছের ঝোল ছিল, ওর মাছের ঝোল আর ফুলকপির তরকারি দুটো দিয়ে আর কি টিফিন দিয়ে দেওয়া হয়েছে। সকালে তো আরও আনুষঙ্গিক প্রচুর শিডিউল থাকে, প্রচুর কাজ থাকে, ছেলেকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, বাজার করা, মানে ইত্যাদি ইত্যাদি প্রচুর পরিশ্রম, তার মধ্যে দিয়েও একটা আলাদা শান্তি। তো যাই হোক দেখো এবার আমি কিন্তু আজকে চিকেনটা পুরোটাই মাস্টার্ড অয়েলে করব। আলুগুলোকে ভালো মতো করে ভেজে নেব নুন হলুদ দিয়ে, একটু কম আছে ভাজতে হবে, তাহলে কি সেই সঙ্গে নরমও হয়ে যাবে, কেন চিকেন বা মাটনের মাংসের আলু তো বড় ভালো লাগে না, ছোট ভালো লাগে না, ওই জন্য বড় বড় আলু দিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি এবার ফোড়নের জন্য রেডি করছি। গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর আদা রসুন, এই তো সাধারণ মশলা। তো পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এরপরে আমি কিন্তু রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন তো আগুনের মতো দাম, সিরিয়াসলি বাপরে বাপ, মানে ভাবা যাচ্ছে না। তো যাই হোক তবু রান্না করতে গেলে খেতে গেলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে তো খুবই চাপের। তবে আমি রান্নায় কার্পণ্য করি না একদমই, রান্নাটাকে যেভাবেই হোক আমাকে ভালো করতে হবে। তো যাই হোক যেটা বলার, কালকে ডক্টর আমাকে রাত্রিবেলায়, তখন 11:45 বাজে, তো 11:45 নাগাদ কি 11টা, মানে যাই হোক ওরকম একটা এক্স্যাক্টলি টাইমটা মনে পড়ছে না, তো এই টাইমে আমাকে ফোন করলেন। আমি হলো হঠাৎ ফোন করলেন, তো উনি তো আমাকে ফিডব্যাক ভালোই দিয়েছিলেন যে কাতলা মাছটা অসাধারণ হয়েছিল, নো ডাউট ভালো টেস্ট ছিল। সেটা আমাকে মাছওয়ালা বারবারই বলেছিল যে তুমি মনা আমাকে জানিয়ে যেও তোমার কাস্টমার কি বললো। আমি আজকে জানিয়েও এসেছিলাম যে সত্যি কাকু মাছটা ভীষণ ভালো, আমি ফিডব্যাক পেয়েছি। তো যাই হোক তেলটা ছাড়া পর্যন্ত কিন্তু মশলাটা কষাতে হবে। দেখো আমি গল্প করছি, তার মধ্যে দিয়ে কিন্তু কিছু ইম্পর্টেন্ট টিপসগুলো আমি শেয়ার করছি, সেগুলো একটু মানে শুনো। ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পড়ি কবু, ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু। এই যে থরো থরো কাঁপে হৃদয়, কেমন তরো এই বেদনা, ক্ষমা করো প্রভু, পথে পিছিয়ে পড়ি তবু ক্লান্তি। তো সত্যি সেটা হচ্ছে বড় কথা, ক্লান্তি সত্যি আমায় ক্ষমা করো। ক্লান্তি হলে তো আর কিছু করা যায় না, তো ক্লান্তিটা যেন আমাদের শরীরে না আসে। তবুও এন্ড অফ দ্য ডে আমরা ক্লান্ত হয়ে পড়ি, বিকজ আমরা মেশিন না, মেশিনেরও একটা টাইম পরে মেশিনও আর পারে না। তো যাই হোক নিজেকে মেশিন মনে করি না মানুষের মতো, মানে রক্ত মাংসের প্রাণী মনে করে পরিশ্রম করি আমরা সংসারের জন্য, সেটা জানি না। তবে একটা কথা আমি কিন্তু, এটা আমার ব্যক্তিগত মত, আমি সমস্ত ঘরের বউ মেয়েদের বা যারা বেসিকলি হাউস ওয়াইফ কিছু করতে চাইছো তোমরা তাদেরকে আমি একটাই কথা বলি, কিছু নিজের জন্য করো, বেঁচে থাকার জন্য করো। সংসারের জন্য ডেডিকেটেড তো হবই আমরা, কিন্তু তার মধ্যে দিয়েও নিজের জন্য কিছু করো।
আমার বলে পৃথিবীতে কিছু নেই, বাবা মা সন্তান সবই মনে হয় মানে তাদের একটা সময় পরে তাদের নিজস্ব চিন্তাভাবনার ওপরে হয়তো চলবে সমাজটা, কিন্তু এই একটা জিনিসই নিজের, সেটা হচ্ছে নিজের শিল্পকার্য। সেটা যেটাই হোক না কেন, যেটা ভালোবেসে আমরা করি, সেটার মধ্যে প্রাণ ঢেলে করতে পারলে ওটাই কিন্তু তোমার। তো ওইখানে তোমার যে এক্সিস্টেন্সটা তৈরি হয় সেটার আর কোনো বিকল্প হয় না। এটা আমার ব্যক্তিগত মত, তোমাদের মতামত কিছু থাকলে জানিও কমেন্ট সেকশানে। আমার চিকেনের পিসগুলো দেখতে পাচ্ছ, এরকমই আমি চিকেনের পিস দিয়ে, আমার 4 পিসেস, 2টো করে আলু থাকে আমার প্লেটে, 140 করে আমার প্রাইস। তো খুব ভালো টেস্ট করার চেষ্টা করি, কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি সব কিছু ঠিকঠাক দেওয়ার চেষ্টা করি। পারমিতার ভোজবাড়ির পেজে সবাইকে ওয়েলকাম। আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও। থ্যাংক ইউ, থ্যাংকস ফর ওয়াচিং।